গভীর জঙ্গলে সময় কাটাতে হলে চলে আসুন শামসিং সুনতালেখোলা। নিউ জলপাইগুড়ি থেকে 90 কিলোমিটার এবং নিউ মাল জংশন থেকে মাত্র 30 কিলোমিটার দূরে অবস্থিত সুনতালেখোলা। ডুয়ার্সের সুনতালেখোলা আসতে হলে আপনাকে পেরোতে হবে এই বিশাল চা বাগান। এটি সামসিং টি গার্ডেন নামে পরিচিত। চালসা পেরিয়ে এসে গোটা রাস্তাটাই গিয়েছে চা বাগানের ভেতর দিয়ে। চা বাগানের শেষে সমস্ত পথটাই গেছে বড় বড় গাছে ঘেরা জঙ্গলের মধ্যে দিয়ে। সামসিং থেকে সুনতালেখোলার দূরত্ব 9 কিলোমিটার। সুনতালে শব্দের অর্থ হলো কমলা এবং খোলা শব্দের অর্থ নদী। সামসিং থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত এই ছোট্ট গ্রামটি অর্কিড এবং বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল দিয়ে ভরা। যে পর্যটকরা প্রকৃতির কোলে সম্পূর্ণ নীরবতায় কয়েকদিন বন জঙ্গল উপভোগ করতে এবং পাখি দেখতে চান, তাদের জন্য এই সুনতালেখোলা জায়গাটি উপযুক্ত। এখানকার মূল আকর্ষণ হলো সুনতালে নদীর উপর ঝুলন্ত সেতু। সুনতালেখোলা ঢোকার মুখে পড়বে একটি বন দপ্তরের চেকপোস্ট। এই চেকপোস্ট থেকে হেঁটে গেলে বন বিভাগের 2টি রিসোর্ট রয়েছে। আপনারা যদি এই রিসোর্ট বুকিং করে আসেন তবে আলাদা করে কোনো এন্ট্রি ফি লাগবে না, আর যদি বুকিং না করা থাকে সেক্ষেত্রে পার পার্সন 20 টাকা করে এন্ট্রি ফি লাগবে। এরপর আসা যাক বুকিংয়ের কথায়। WBFDC.net এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে বুকিং করতে হবে। কিভাবে বুকিং করবেন সেই প্রসিডিওরটা এখানে দেওয়া থাকলো। সুনতালেখোলা নদী ক্যাম্পের কাছাকাছি এবং আশেপাশের জায়গাটি থাকার জন্য খুবই লোভনীয়। সুনতালেখোলা ব্রিজটি এখানকার একটি পর্যটন স্পট এবং চাইলে ব্রিজের পাশ দিয়ে নদীর কাছে নেমে যাওয়ার রাস্তাও রয়েছে।
নদীর জলে নেমে সময় কীভাবে কেটে যাবে তা আপনি বুঝতেও পারবেন না। পুরো পথটাই এরকম জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া। বুকিং ছাড়া লজের ভেতর প্রবেশ নিষেধ, সেক্ষেত্রে শুধুমাত্র এই ব্রিজ দেখেই চলে আসতে হবে। এই ব্রিজ থেকে বাদিকে গেলে বন বিভাগের রিসোর্টটি পড়বে। এই ব্রিজ থেকে বন বিভাগের রিসোর্ট যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। জিএসটি বাদ দিয়ে এই টেন্টগুলির ভাড়া 1500 টাকা। পাখি প্রেমিকদের জন্য জায়গাটি আদর্শ। সারাদিন ক্যামেরা তাক করে বসে থাকলে নানান ধরনের হিমালয়ান বার্ড চোখে পড়বে। ফেরার দিন আমাদের ধনেশ পাখি দেখার সৌভাগ্য হয়েছিল।